फ्रेंड्स नमस्कार, वेलकम टू मैजिक प्रो प्रॉपर्टी। फ्रेंड्स आज के आम्रा अपना के एक न्यू जी प्लस फोर बिल्डिंग देखा मुहूर्ते। बिल्डिंग ही अपने वन बी एच के टू बी एच के फ्लैट अवेलेबल रही है, जगह अपनारा खूब कम दाम मध्य पे जा। देखते बिल्डिंग किन्तु खूब सुंदर एक बिल्डिंग बनी है। बिल्डिंग रही है एकदम मेन रोडर ओपरे। देखते सामने अनेक बड़ एक प्राय 16 फुटे रास्ता रही है। से रास्तार ऊपरे अपनी बिल्डिंग देखते बिल्डिंगटार चारिदिकटा घूरिए देखा, भेतरे बाहरे सब देखा। तर आगे आपके एकचय कर एक्जैक्टलि कौन जगह रही मुहूर्ते रही। हुगलर कन्नगर नवग्राम बोले एक जगह रही है, से नवग्रामे मुहूर्ते दाड़िए वीडियो बना। देखो ये दिक्ता, देखो ये हे पुरो बिल्डिंग सामने पोर्शन, ये हे पुरो बिल्डिंग जी प्लस फोर, ये हे बिल्डिंग परिचय। जो आपके बिल्डिंग एदिक्त देखा तेल क्या बुझते पारबें कत सुंदर किन्तु बिल्डिंग मुहूर्ते अपनारा देखें। जदि क्यों मन करें कन्नगर स्टेशन थेके फ्लैटे आसबें, से क्षेत्र में कन्नगर स्टेशन थेके जदि एक टोटो बा अटो नहीं नीन से क्षेत्र में 5-7 मिनट समय लागे, खर्चा लागे 10 टाका। ताहले कन्नगर स्टेशन थेके 5-10 मिनट मध्य किन्तु अपनारा 10 टाका बिनिमय एखाने चले आसते पारबें। एरपर क्यों जदि मन करें कलकातार विभिन्न जायगा थेके अपनारा फ्लैट किनते आसबें बा फ्लैट देखते आसबें, तादेर क्षेत्र बोले रखी कलकाता থেকে কিভাবে আপনারা আসবেন, কতটা সময় লাগবে। না কলকাতা থেকে একটা মেইন রাস্তা হচ্ছে যে আপনারা হাওড়া স্টেশন হয়ে কোন্নগরে আসবেন। হাওড়া স্টেশন থেকে যে কোনো ধরনের মেইন লাইনে ট্রেন ধরে আপনারা কোন্নগর স্টেশনে আসবেন। হাওড়া থেকে কোন্নগর আসতে সময় লাগবে আপনাদের ম্যাক্স টু ম্যাক্স 20 মিনিট মতো, এবং কোন্নগর স্টেশন থেকে একটু সময় লাগবে 8-10 মিনিট। টোটাল 30 মিনিটের মতো সময় লাগবে এই ফ্ল্যাটে পৌঁছাতে। खर्चा लागे आसते 15 टाका, जेते 15 टाका, कारण हावड़ा थेके कन्नगर ट्रेन भाड़ा होच्छे 5 टाका, लोकल ट्रेन भाड़ा 5 टाका, टोटो भाड़ा होच्छे 10 टाका, दैट मीन्स 15 टाका जेते 15 टाका आसते। समय लागे 30 मिनट जेते 30 मिनट आसते। दक्षिणेश्वर मेट्रो थेके जदि आसते चान सेम एक ही उपाय, आपनारा प्रथमे दक्षिणेश्वर मेट्रो थेके बाली स्टेशने आसबें। नदी पार करे बाली स्टेशन थेके आपनारा ट्रेन धरे लोकल ट्रेन धरे अपनारा कन्नगर स्टेशन चले आसबें। ओखान 10 मिनट बोले अपने इचड़ा क्यों जो मन कर एयरपोर्ट आसबें बानारा शियालदा आसबें, से क्षेत्र में अपन समय लागे 50 मिनट मत, खर्चा हो जो 30 टाका आसते 30 टाका, समय लागे 50 टाका। यही हे कलकाता विभिन्न जैगा एयरपोर्ट क्यों आसबें सेटुकु डिसकाशन करी। आपके बोलो बिल्डिंग जी फ्लैट कहें अपना क्या बेनिफिट पाबें। बिल्डिंग रही है अपन टू हुईलार पार्किंग व्यवस्था, हमें अपन के टू हुईलार पार्किंग जैगा देखो। हमें आस्ते आस्ते फ्लैटर मेन जो गेट बिल्डिंग ढोकार जो से गेट दिए एंट्री कर लम। एंट्री कर ले कथा बोलते चले जाब एकदम बैक साइडे, ये पुरो जैगा देखें अपनारा, ये क्योंकि पुरोटाई टू हुईलार पार्किंग एकदम पेचन पर्त। ठीक है, एदि जगह रही है एकदम ओ पर्त जगह आ हमें वो दिक्ट जाब। ये एंट्री गेट छो, आप आस्ते आस्ते कथा बोलते देखो बिल्डिंग आएक प्रान चले जाब। टू हुईलार पार्किंग करार्जन आपनारा गेटा यूज करते पर देखो, ये आएक गेट जो गेट दिए अपनी टू हुईलार नहीं ढुकते पर एक गेट कर देवा। पुरो जैगा देखें टू हुईलार पार्किंग रास्ता दिए किन्तु बिल्डिंग सामने दिखे जाब। सामने दिखे गए आपके बिल्डिंग से समस्त फ्लैटगुल्लो देखो जगह ये मुहूर्ते अपन जो बिक्री व्यवस्था रही है। देखो नीचे किन्तु अनेकगुलो अपना ग्यारेज का दोकानगर रही है, जगह किन्तु अपने मध्य को जी मना करें कीनबें फोर हुईलार पार्किंग अपना कीनते पारें। ताहले अपना पूरा बिल्डिंग चारिदिक देखे एरपर बिल्डिंग मेन गेट दिए जरा ऊपर उठार गेट बा फ्लैटे ढोकार गेट, से गेट दिए ढुकब और आपके लिफ्टर जैगा देखो। लिफ्ट रानिंग रही है इस मुहूर्ते, देखो हमें ठीक से जगह दिए चले जगह स्टार्ट कर। बिल्डिंग मेन गेट जो गेट दिए अपनारा एंट्री करबें,
এখানে রয়েছে আপনাদের জন্য লিফটের ফ্যাসিলিটি, আমরা লিফটে জায়গায় চলে যাব। দেখুন কত বড় লন রয়েছে এখানটাতে, এবং ওখানে রয়েছে লিফটের জায়গা, লিফট ইজ রানিং। দেখুন সুইচ প্রেস করে দিয়েছি লিফটের রানিং, লিফট নিচের দিকে আসছে। এছাড়া রয়েছে এদিকে দেখুন সিঁড়ির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারেন। তাহলে ফ্রেন্ডস আপনারা পুরো বাইরের অংশটা দেখলেন, এইবার আস্তে আস্তে আমি সেই সমস্ত ফ্ল্যাটগুলো দেখাবো যেগুলো আপনাদের জন্য লিফটের ব্যবস্থা রয়েছে। চলুন আমি আস্তে আস্তে লিফটের দিকে যাই, লিফট অলরেডি নিচের দিকে নামছে, আমি লিফটে করে যাবো এবং সেই সমস্ত ফ্ল্যাটগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস আপনারা পুরো প্রজেক্টটা আমি আপনাকে রাস্তার উপর থেকে দাঁড়িয়ে দেখিয়েছি, এরপরে আমি এই বিল্ডিংয়ের ছাদে চলে এসেছি। কারণ ছাদটা আমি আপনাকে এই কারণে দেখাচ্ছি, ছাদটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া নিয়ে ছাদটা তৈরি করা হয়েছে। উত্তর দক্ষিণ ছাদটা যেহেতু অনেক বড় একটা ছাদ, সেই জন্য আমি আপনাকে দেখাচ্ছি। কারণ ছাদের পরিবেশগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, বিভিন্ন এরিয়া আমি আপনাকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আশেপাশে পরিবেশ কেমন আছে। এবং প্রায় 4,500 স্কোয়ার ফুটের ছাদ এরিয়া আছে। আমি একদম ও কর্নার থেকে দেখানোর চেষ্টা করে প্রথমে বলিনি, এই যে এই দিকটা হচ্ছে দক্ষিণ দিকের অংশ, দেখো এই দিক থেকে পুরো ছাদ এরিয়া রয়েছে। এটা হচ্ছে পুরো ছাদ এরিয়া। দেখুন পুরো ছাদ এরিয়া আছে, ছাদের মধ্যে কিন্তু সুন্দর একটা মন্দির করা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন পুরো উপরে পুরো সেট করে দেওয়া আছে, যাতে আপনাদের কোনো প্রোগ্রাম করলে আপনারা খুব সহজেই এখানে বসতে পারেন। দেখুন ছাদের উপরে কিন্তু একটা মন্দির করে দেওয়া আছে, আপনারা বুঝতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ আপনারা কিন্তু অন্যান্য জায়গাতে পাবেন না, এবং এখানে পুরো সেট করে দেওয়া আছে। এই হচ্ছে ছাদের পুরো অংশটা, এটা হচ্ছে উত্তর দিকের অংশ, আমি এটা দেখাবো আপনাকে। এটা হচ্ছে উত্তর দিকের অংশ, দেখুন ফ্ল্যাটগুলো বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর ফ্ল্যাট, আশেপাশে পরিবেশগুলো দেখুন। এই হচ্ছে পুরো উত্তর দিকের অংশ, সামনে রয়েছে মেন রোড। ছাদের অংশ দেখিয়ে নিয়েছি আপনাকে, আপনারা আশা করছি ছাদের অংশটা দেখে বেশ ভালো লেগেছে আপনাদের। এবার চলুন আমি আপনাকে সেই ফ্ল্যাট দুটো দেখাবো যেগুলো ছাদের মধ্যেই দুটো ফ্ল্যাট রয়েছে 1 BHK, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে এই বিল্ডিংয়ের 4th ফ্লোরে রয়েছি। আপনারা 5th ফ্লোরের ভিডিও হয়তো আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন, দ্যাট মিনস 5th ফ্লোরেও ফ্ল্যাট রয়েছে। এই বিল্ডিংয়ের ওপরে কিন্তু ফ্ল্যাট আছে, দ্যাট মিনস এই ফ্লোরে গরম হওয়ার কোনো ব্যাপার নেই। এটা একটা 900 স্কোয়ার ফুটের 2 BHK ফ্ল্যাট, এবং ফ্ল্যাটটার ফেস রয়েছে পূর্ব দিকে, আমরা পশ্চিম দিকে মুখ করে ফ্ল্যাটে এন্ট্রি করছি। যেহেতু 900 স্কোয়ার ফুটের ফ্ল্যাট, সেই দিক থেকে কিন্তু এর প্রত্যেকটা জায়গা, বেডরুম বলুন কিচেন বলুন, সব বড় বড় জায়গা আছে। কিন্তু দেখুন ডাইনিংটাকে আমি দেখাচ্ছি আপনাকে, ক্যামেরা রাইট থেকে আমি ডান দিকে ঘুরিয়েছি, আস্তে আস্তে বাঁ দিকে ঘোরাচ্ছি। আমি চলে যাচ্ছি একদম বাঁ দিকে যে পাটটা রয়েছে সেখানটাতে, এটা হচ্ছে দক্ষিণ দিক। দেখুন এদিকেও কিন্তু খুব বড় একটা জায়গা দেওয়া আছে, দেখুন। তাহলে ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু রয়েছে একটা জানলা, এটা কিন্তু খুব সুন্দর একটা পয়েন্ট। ডাইনিং এরিয়ার মধ্যে জানলা রয়েছে, অনেকেই সেটা চান, স্পেশালি আমার কাছে অনেক ফোন আসে যেখানে আমাদেরই দর্শকরা বলে থাকেন যে ডাইনিংয়ের মধ্যে একটা জানলা হলে ভালো হয়, সেটা কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে আছে। এই হচ্ছে ডাইনিং এরিয়াটা, দেখুন ডান দিকে দেখুন জায়গা দেওয়া হয়েছে, আপনি এই জায়গাটাতে ঠাকুর ঘরের মতো জায়গা হিসেবে ব্যবহার করতে পারবেন, ওইভাবেই জায়গাটা তৈরি করে দেওয়া হয়েছে। ঠাকুর ঘরের জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট জায়গা। এরপর আমি আপনাকে দেখাবো ওপেন কিচেন, এটা হচ্ছে ওপেন কিচেন। কিচেনের জানলাটা আমি খুলে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা আলো এখানে ঢুকছে। এরপর আস্তে আস্তে আমি পিছন দিকে যাচ্ছি,
দেখুন সুন্দর মন্দিরের মতো আর্চ করা কন্ডিশনে রয়েছে কিচেনটা। এই যে এল প্যাটার্নের কিচেন এবং কিচেনের টাইলসের কালার দেখুন খুব সুন্দর সুন্দর কালারের টাইলস ইউজ করা হয়েছে এখানে। ইলেকট্রিক পয়েন্ট ফিটিংস এভরিথিং ইজ রেডি। টাইলসের কালারগুলো দেখুন, জানলা হচ্ছে দক্ষিণ দিকে জানলা। এখানে যে স্ল্যাব দেওয়া হয়েছে সেটা হচ্ছে গ্রানাইট ফিনিশ করে দেওয়া হয়েছে, কোনো ব্ল্যাক স্টোন নয়, গ্রানাইট ফিনিশ। নিচের পোর্শনগুলো দেখুন, এই হচ্ছে নিচের পোর্শন। কিচেন থেকে যদি ক্যামেরা ঘোরায় তাহলে ডাইনিংটা কিন্তু এখান থেকে বুঝতে পারা যাবে কত বড়। আমি একটা গেট থেকে দাঁড়িয়ে ডাইনিংটা দেখিয়ে দিই, দেখুন এরপর দেখাবো কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম। ওয়াশরুমটা সাইজ হচ্ছে 5.5 ফুট হচ্ছে চওড়া, লম্বায় রয়েছে প্রায় 9 ফুট। এই হচ্ছে আপনার কমন ওয়াশরুম। ওয়াশরুমের বাইরে দেখুন রয়েছে ওয়াশিং মেশিন, রাখার জন্য পয়েন্ট করে দেওয়া হয়েছে। এখানে পয়েন্ট করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। এদিকে একটা পয়েন্ট করে দেওয়া আছে, এদিকে আপনারা বেসিন করতে পারবেন, বেসিন করে দেওয়া হবে। একটা দিকে বেসিন, একটা দিকে ওয়াশিং মেশিন, দুদিকেই পয়েন্ট করে দেওয়া আছে। এরপর আমরা আপনাকে দেখাবো বেডরুম। এটা একটা বেডরুম, যে বেডরুমটা সাইজ হচ্ছে 11x11 এবং এই বেডরুমের মধ্যে দুটো দিক ওপেন রয়েছে, একটা হচ্ছে দক্ষিণ দিক যেদিকে ব্যালকনি আছে, একটা হচ্ছে পশ্চিম দিক যেদিকটা পুরো ওপেন আছে। এবং এখানে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট, এবং সেটা অনেক বড় সাইজের, ছোট্ট না, অনেক বড় সাইজের অ্যাটাচ টয়লেট। দেখুন এই হচ্ছে ফ্ল্যাট। এই হচ্ছে 11x11 সাইজের বেডরুম, পশ্চিম দিকে জানলা এটা একটা। এখানে রয়েছে আপনার সুন্দর একটা গেট, দক্ষিণ দিকে রয়েছে আপনার ব্যালকনি। দেখুন দক্ষিণ দিক, ব্যালকনি সাইজটা অনেকটা বড়, 4 ফুট হচ্ছে চওড়া এবং প্রায় 11 ফুট হচ্ছে লম্বা, এত বড় ব্যালকনি। ব্যালকনিতে দেখুন এখানে পয়েন্ট দেওয়া আছে, এখানে ইলেকট্রিক পয়েন্ট দেওয়া আছে, জলের লাইনে দেওয়া আছে, ইলেকট্রিক লাইনে দেওয়া আছে। এখানে আপনারা এক্সট্রা একটা বেসিন লাগিয়ে নিয়ে আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে বেডরুমটা, পুরো দেখিয়ে দিই আপনাকে একবার, 11x11 সাইজের বেডরুম। সঙ্গে রয়েছে এখানে একটা এসি পয়েন্টের ব্যবস্থা, দেখুন এটা হচ্ছে এসি পয়েন্ট করা আছে। এরপর আমরা চলে যাব সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, যে বেডরুমটা সাইজ হচ্ছে 12x12। এই বেডরুমে রয়েছে দক্ষিণ দিকে একটা জানলা খোলা, এবং এই বেডরুমে কিন্তু একটা এসি পয়েন্ট ব্যবস্থা করে দেওয়া আছে। দক্ষিণ দিকে চলে গেলে এটা হচ্ছে দক্ষিণ দিকে জানলা, এই ঘরেও কিন্তু এসি পয়েন্ট করা আছে। 12x12 সাইজের বেডরুম। ফ্রেন্ডস, সবগুলো ভিডিওটা আপনারা দেখলেন, এবার কিছু ডিসকাশন করে নিই। এই ফ্ল্যাটটা 900 স্কোয়ার ফুটের ফ্ল্যাট রয়েছে। এখানে ইলেকট্রিসিটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড থেকে ইলেকট্রিসিটি সাপ্লাই করার ব্যবস্থা রয়েছে। 24 ঘন্টার জন্য রয়েছে আপনার জলের ব্যবস্থা, এবং এই ফ্ল্যাটটা কেনার জন্য 90% হাউসিং লোনের ব্যবস্থা রয়েছে। এই ফ্ল্যাট আপনারা 2400 টাকা পার স্কোয়ার ফুট হিসেবে কিনতে পারবেন, যার 90% আপনারা হাউসিং লোন নিয়েও নিতে পারেন। আশা করছি ফ্ল্যাটের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ফ্ল্যাটের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক করুন, এবং এই ফ্ল্যাট সম্পর্কে যদি কোনো রকম কমেন্ট বা তথ্য থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং ফ্ল্যাট ফিজিক্যালি ভিজিট করতে আসার জন্য আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন,
এবং ফ্ল্যাট ভিজিট করতে আসুন। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এরকম ধরনের ভালো ভালো ভিডিও আপনারা নেক্সট টাইমে আমাদের চ্যানেল থেকে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।